অচেনা কোনো এক ভোরের আগের মুহূর্তে আমি নিঃশব্দে ভেসে যাব মায়াবী কুয়াশা ঢাকা অদৃশ্য পথে, যেখানে নদী ঘুমিয়ে আছে হেমন্তের ধূসর আলোর কোমল চাদরে। তার নিঃশ্বাসে ভাসে শিউলি ফুলের লাজুক গন্ধ, যেন হারানো কোনো ঋতুর অপর্ষিত স্মৃতি। পিছনে ধীরে ধীরে মিলিয়ে যাবে মরীচিকার প্রান্তর, যেখানে স্মৃতির ধুলো ক্লান্ত ইতিহাসের নিঃশব্দ আয়নার সবাধারে জমা আছে। তার ভেতরের অন্ধকার ফাঁকে ঝিলমিল করে কোনো অচেনা আগুনের ক্ষুদ্র অথচ নিষ্ঠুর দীপ্তি, যেন অজানা কোনো সংকেত যা শুধু নিস্তব্ধতাই বুঝতে পারে। পাহাড়ের কণ্ঠে তখন কুয়াশার ঠান্ডা হাত, বনের ভিতরে রোদ আধো ঘুমে শুয়ে আছে। পাতারা ধীরে ধীরে খুলে দিচ্ছে শতবর্ষের জমে থাকা নিঃশ্বাস। সব কিছু যেন ভেসে যাচ্ছে এক দীর্ঘ অনন্ত দুপুরের স্বপ্নে। আমি জানি এই যাত্রার কোনো গন্তব্য নেই, বরং তা থেমে থাকে অসীম বালুকার গভীরে, মাটির অন্তঃস্থলে, যেখানে অদেখা শিকড় নিজের অন্ধকারে গোপনে জন্ম দেয় সময়কে। তবু সেই সময়ের ভাঙা কলধ্বনি একদিন আমাকে ডেকে নেবে নীলাভ গতির নির্বাক স্রোতের ভেতর, যেখানে আমার হাতে থাকবে শুধু অনিচ্ছার শূন্য কণিকা, যেন স্বপ্নের ভিতর হঠাৎ খালি হয়ে যাওয়া এক স্পর্শ। হৃদয়ের গহ্বরে যেখানে দিনের আলো শেষ হয়ে আসে অজানা সঙ্গীতের ধীর বিষণ্ণ তালে, সেখানে এক নীরব যাত্রা শুরু হয়। দূরের আকাশে কোনো কালো পাখি তার ডানায় লেগে থাকা শেষ আলোর কণা শরতের প্রাচীন সুরের মতো নিভে যায়। হাওয়ায় তখন ভেসে থাকে ভিজে ধানের মাতাল গন্ধ, যা আমার শৈশবের উঠোনের সঙ্গে অদৃশ্য সেতুবন্ধন গড়ে তোলে। দুপুরের ধুলো, পাহাড়ের দীর্ঘ ছায়া, নদীর গভীরে দাঁড়ানো শঙ্খের নিস্তব্ধতা, সব মিলিয়ে মনে হয় আমি ধীরে ধীরে ভেসে যাচ্ছি সেই প্রাচীন প্রান্তরে, যেখানে কেউ কথা বলে না, শুধু বাতাস পাতার সঙ্গে তার গোপন ভাষায় ফিসফিস করে। শীতলাক্ষার ধারে দাঁড়িয়ে জল ছুঁয়ে দেখি তার শীতলতা আমার স্তকে নয়, বরং স্মৃতির অগভীর স্বপ্নে জমে ওঠে। তখন বুঝি মৃত্যু কখনো হঠাৎ ছায়ার মতো আসে না, সে জন্ম থেকেই ছায়ার মতো আমার সঙ্গে থাকে। পাতার ভেতরে লুকানো সোনালি রোদে, কখনো মাটির গোপন সুগন্ধে, নদীর স্তব্ধ জলে, শাপলার নীরব সাদা পাপড়িতে, আবার কখনো প্রিয় কণ্ঠের শেষ স্বরে মিশে থাকে। সে যেন এক অনন্ত প্রতীক্ষার প্রেম, যার জন্য আমি অপেক্ষা করছি আমার জন্মেরও বহু সহস্র বছর আগে থেকে। কোনো এক হেমন্তের ভোরে মায়াবী কুয়াশার আবছা পথে আবার ফিরে আসবে সেই অমলিন স্পর্শ, যা আমাকে নিয়ে যাবে অন্তহীন অন্তর্লোকের কোমল চিরস্থায়ী ঠিকানায়।